এখন ক্রম্পটন এনার্জিয়ন ক্রোমিয়ার 28 ওয়াট ক্রম্পটন বাক্স থেকে সব বার করে নিয়েছি। তারপরে আমি রুমে নিয়ে গিয়ে দেখাবো কিভাবে এই পাখা কানেকশান করতে হয়। ক্রম্পটন B.L.D.C পাখা, এটা 28 ওয়াট 48 ইঞ্চি সিলিং ফ্যান। এটা মেন ইউনিট বডি, এটা ক্যানাপি, এই দুটো, এটা ছোট এবং এটা বড়। এটাকে বলা হচ্ছে ডাউন রড, একটা রিমোট, এটা কানেক্টিং ওয়্যার। এখানে 3টে ব্লেড রয়েছে, এটা অ্যান্টি রাস্ট কোটেড ব্লেড। আর এইখানে এই ডাউন রড মেন বডির সঙ্গে কানেক্টিং নাট, আর এটা সিলিংয়ের হুকের সঙ্গে মেন পাখার যে কানেক্টিং ক্ল্যাম্প। আর এটা এক্সট্রা সেফটি ওয়্যার, যেটা ডাউন রডের ভেতর দিয়ে আলাদা করে আমি পাখার সঙ্গে কানেক্ট করতে পারি। আর লাগছে এই বড় আর ছোট স্ক্রুড্রাইভার আর একটা স্ট্রিপার। কিভাবে এই ফ্যান কানেকশান করব সেটা দেখাবো। এই পাখা রিমোটে চলে, আমি অ্যামাজন থেকে এটাকে পারচেস করেছি। মেন বক্সটাকে বাইরে রাখা, আর এটার ওজন প্রায় 3 কেজি অ্যাবাভ। তো মেন ইউনিটের সঙ্গে, আর এইটা ইলেকট্রনিক সার্কিট ইউনিট, এবং যেখানে এই ওয়্যার কানেকশানটা হবে। অর্থাৎ এই যে ওয়্যার রেখেছি, এই ওয়্যার দিয়ে কানেকশানটা ওই ইউনিটের সঙ্গে হবে, যেখানে মেন সাপ্লাই অর্থাৎ ফেস এবং নিউট্রাল যেটার মধ্যে আসবে যখন, তারপরেই পাখাটা চলবে। কিন্তু সেটা রিমোট দিয়ে অন অফ করা যায়। অর্থাৎ এখানে কতগুলো ফাংশন আছে রিমোটে, অন আর অফ ফাংশন। আর পাখার স্পিড কন্ট্রোলিংয়ের জন্য এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, লিমিট 1 2 3 4 5। আর তারপরে আরেকটা জিনিস আছে, টাইমার দেওয়া আছে। 2 ঘন্টা চালানোর জন্য 2H, 4 ঘন্টা চালানোর জন্য 4H, 6 ঘন্টা চালানোর জন্য 6H, এবং 8 ঘন্টা চালানোর জন্য 8H। অর্থাৎ এগুলো দিলে আস্তে আস্তে এই ঘন্টা পরে পাখা আস্তে আস্তে স্লো হতে থাকবে, একদম স্লো হয়ে যাবে অথবা অফ হয়ে যাবে। আমি পুরো ফাংশান দেখাবো, আর কীভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখাবো। এই মেন ডাউন রডকে, এই যেই জায়গায় কাটা ডাউন রডে, তো এখানে ক্ল্যাম্প নাট, যে নাট দেখিয়েছি, তো এই নাট কানেক্টিং হবে। এবং এটা জাস্ট পুশ করলে এর ভেতরে চলে যায়। এবারে এই ছোট ক্যানাপি যেটা আছে সেটাকেও এই উল্টো করে জাস্ট পুশ। এইবারে মেন ইউনিটের এই যে সিলিং ক্ল্যাম্পকে নেব। এখানে এই যে হুক আছে, এই হুকটাকে চেপে বার করে তারপরে এই নাটগুলো খুলতে হবে। দুটোর ক্ষেত্রেই তাই, আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, হুক দুটো খুলে ফেলেছি, এবার নাটগুলো খুলব। তার আগে এই স্ট্রিপার দিয়ে তার ছিলে নিতে হবে। তারটাকে ডাউন রডের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করাতে হবে, দিয়ে কীভাবে কানেকশান করতে হবে দেখাচ্ছি। আমি তারের মাথাগুলোকে ছিলে নিয়েছি স্ট্রিপার দিয়ে, আপনাদের দেখালাম। এই স্ট্রিপার, এই নোজটা দিয়ে ওয়্যারের ইনসুলেটর ছাড়ানো হয়, আর এই সামনের পোর্শনটা দিয়ে ওয়্যার কাটা হয়। খুব ভালো এটা। এবারে কানেকশান করব। এই যে দেখতে পাচ্ছেন, এই মাথা বের করে নিয়েছি,
তারপরে এই যে রডের গায়ে যে এই হোলটা আছে, এই হোলটার মধ্যে দিয়ে পাস করতে হবে ওয়্যারকে। পাস করছি, এই যে দেখুন রডের এ মাথা দিয়ে পাস করিয়ে দিয়েছি ওয়্যারকে। এবার মেইন বডির সঙ্গে কানেক্ট করব। বডির এই ক্যাপটাকে খুলতে হবে। যে ক্যাপ খুলে গেছে, এই নাটটাকেও খুলতে হবে। যে নাট, এবার দেখুন যেটা ভাইটাল, যে মেটাল পাইপের ডাউন রডের যে কাটিং রয়েছে, ঠিক দেখুন সেই রকম কাটিং এর গায়েও আছে, মানে মেন ইউনিটের গায়ে যে রডটি দেখা যাচ্ছে তার গায়ে ঠিক এই কাটিং বরাবর এটাকে পুশ করতে হবে। একটা জিনিস দেখুন, তখন একটু ভুল হয়েছিল, আমি কানেক্টিং নাটের হোলের জায়গায় আমি ওয়্যার বের করে দিয়েছিলাম, ওটা ওখানে নয়। এই যে চেরা আছে যেখানে, অর্থাৎ ডাউন রডের চেরা আছে যেখানে, চেরার ওপর দিয়ে এটাকে বার করতে হবে। কারণ যখন আমি এই জায়গায় এটাকে অ্যাডজাস্ট করব, দেখুন এই যে আমি এটাকে নামিয়ে দিলাম এবং আমি নাট থ্রো করব এর মধ্যে দিয়ে, দেখা যাচ্ছে না, ঠিক আছে। এটাকে পাইপটাকে হোল বরাবর অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন হোল বরাবর অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার আমি নাটটাকে কানেক্ট করব। এই যে দেখুন এখানে ওয়াশার, দুটো ওয়াশার দেওয়া আছে। এই ওয়াশার এবং এই নাটকে ঠিক ঠিক মেজারমেন্ট বরাবর দেখুন আমি নাটটাকে দিয়েছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে মেজারমেন্ট বরাবর নাটটাকে আমি দিয়েছি, ঠিক আছে। এবং এটাকে পুশ করে দেবো ভেতরে নাটটাকে। দেখুন এপার দিয়ে বেরিয়ে গেছে এবং এই ওপর দিয়ে দেখুন এই যে চেরা জায়গাটা ছিল ডাউন রডের, এখান থেকে ওয়্যার বেরিয়ে আছে। এর মধ্যে অবশ্য একটা মার্কিং করে নেওয়া আছে, যেটা গিট দিয়েছে এটা পজিটিভ মার্কিং, আর যেটা গিট দেয়নি সেটাতে নেগেটিভ মার্কিং, অর্থাৎ এটা লাইন আর এটা নিউট্রাল। তো এবারে নাট এদিকে এই ওয়াশার, এই ওয়াশার দিয়ে দিয়েছি। তারপরে এই নাট, আরেকটি নাট রয়েছে, এটা সেফটি নাট। কখনো ওই নাট খুলে গেলে এই নাট আটকে দেবে।
দেখুন ডাবল নাট আটকানো হয়ে গেছে। এইবারে পিন, সেফটি পিন, তারপর এর নোজটাকে একটু বেঁকিয়ে দিতে হয় যে কোনো একটা, তাহলে কী হয়, খোলে না। যেমন বেঁকিয়ে দিয়েছি, এই পজিশনে রাখে। এবার দেখাবো এই ক্ল্যাম্পটা কীভাবে কানেক্ট করতে হয়। ক্ল্যাম্পটা এইভাবে ফিটিং হবে এবং দেখুন এই যে ওপরে ডাউন রডে হোল রয়েছে, এই হোল বরাবর নাট ফিটিং করতে হবে। দেখুন এখানে দেখা যাচ্ছে, দেখুন নাট পরিয়ে দিয়েছি। এবার নাটে বোল্ট লাগাবো, আগে ওয়াশার, তারপরে এই বোল্ট, এখানে দেখুন এই নাট খুলে দিচ্ছি। এটা রাবার বাফার, কারণ এটা যখন ওই পাখা চলে তখন এর মধ্যে একটা ফ্রিকশান তৈরি হয়, ওই ফ্রিকশানে আওয়াজ হয়। যাতে ফ্রিকশান না তৈরি হয় এবং আওয়াজ না হয় তার জন্য এই রাবার গ্যাসকেটটা দেওয়া হয় এই ক্ল্যাম্পের মধ্যে। এটা মেন ক্ল্যাম্প, এটা মেন বডিকে সিলিংয়ের হুকের সঙ্গে ঝুলতে সাহায্য করে। আমি নাট খুলে দিয়েছি। মোটামুটি যে দেখুন পাখা রেডি হচ্ছে, যে ক্রমটন কোম্পানি। এখানে দেখুন যে কানেকশানের মার্কিং দেওয়া আছে, দেখুন এখানে এন লেখা আছে আর ওপরে এল লেখা আছে। এল ফর লাইন, এন ফর নিউ। দেখুন এখানে এন লেখা আছে আর ওপরে এল লেখা আছে। এল ফর লাইন, এন ফর নিউট্রাল। দেখুন এখানে এন আর এল ফর লাইন আর এন ফর নিউট্রাল। এই যে দেখুন যে মার্কিং করা ওয়্যারকে লাইন কানেকশানে দিয়েছি। এই নাটটাকে টাইট দিতে হবে আর নিচে নিউট্রালকেও কানেক্ট করব। এই যে নাট টাইট দিয়ে দিয়েছি, দেখুন এই যে নিউট্রাল আর ফেস কানেকশান হয়ে গেছে। ওপরের গিট মারাটা ফেস অর্থাৎ লাইন, আর যেটা গিট মারা নেই সেটা হচ্ছে নিউট্রাল, এবং এটা এনে কানেক্টিং হয়ে গেছে। আর এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন ব্রাশের, পেতলের নাটগুলোকে টাইট দিয়ে দিয়েছি আমি সব ভালো করে। এদিকেও দিয়েছি আর এদিকেও কোম্পানি দেয়, যে তবুও আমি এগুলোকে ফ্রেশ করে আবার কানেকশান করে নিয়েছি। দেখুন এখানে কিছু সিম্বল দেওয়া আছে, ওপরে ইউ, তারপরে ভি, তারপরে ডাব্লিউ। এগুলো ভেতরে কোর কয়েল আছে, সেই কয়েলগুলোকে অ্যাক্টিভ করবে এবং ধীরে ধীরে পাখা ঘুরতে আরম্ভ করবে। মেন ইউনিটের কানেকশান আমার হয়ে গেছে। এবার সিলিংয়ে ঝুলিয়ে আমি মেন ফেজ আর নিউট্রাল কানেকশান, যেটা এই ওপরে উঠে রয়েছে
সেগুলোকে কানেকশান করব। এই যে এইখানে একটা লুপ, আর এটা হচ্ছে ফেস লুপ। দেখুন এখানেও গিট মারা আছে। যে দেখুন বক প্লায়ার, এই প্লায়ার দিয়ে আমি এই নাট টাইট করব। দেখুন এই যে এটা গোড়ায় আমি ধরেছি এবং এটাকে টাইট দেব বেশ কষিয়ে, যাতে নাট খুলতে না পারে। বক প্লায়ার দিয়ে নাট টাইট দিয়ে দিয়েছি, দিয়ে এই যে সেফটি ক্লিপ বা পিন আটকে দিয়ে বেঁকিয়ে দিয়েছি, যাতে খুলে আর বেরিয়ে না আসে। এবারে ক্যানাপিকে কভার করে দেব। দেখুন মেন ইউনিটের সঙ্গে কভার্ড হয়ে গেছে, জাস্ট একটু ওপরে রাখতে হবে, না হলে ঘষবে ক্যানাপির সঙ্গে। এবং একটু ফাঁক রেখেছি আমি, এটুকু ফাঁক রাখলেই যথেষ্ট। এটা দিয়ে হাওয়া বাতাসও চলাচল করতে হবে, প্লাস যখন পাখা ঘুরবে তখন এই ক্যানাপির সঙ্গে টাচ করবে না। এখানে আরেকটা সেফটি নাট আছে, মানে স্ক্রু, এটাকেও আটকে দিতে হবে। এর জন্য এই যে বড় স্ক্রু ড্রাইভার লাগবে। টাইট দিয়ে দিয়েছি। এই বিএলডিসি পাখা ফিটিং হয়ে গেছে দেখুন সিলিংয়ে। আর বিএলডিসির রিমোট আমি ডিউরাসেলের দুটো ব্যাটারি লাগিয়েছি। আর যে ফ্যান অন করছি, এখন এখানে ওই যে বিপ করলো, সঙ্গে সঙ্গে দেখুন ওপরে ঘুরতে আরম্ভ করেছে পাখা। এবার পাখার লিমিট ঠিক করতে হবে। আমি এর ম্যাক্সিমাম আরপিএম আছে 350 আরপিএম। আমি এখন এটাকে 150 আরপিএমে রাখলাম। খুব সুন্দর হাওয়া স্মুথলি ঘুরছে, কোনো নয়েজ নেই। ক্রম্পটনের এই মডেলটা খুব ভালো। এবার দেখি লাস্টিং কতদিন করে। 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে এটার। থ্যাংক ইউ ফর ওয়াচিং।